একটা সময় ছিল যখন বরিশাল আদালত পাড়ার অবিচ্ছেদ্য অংশ ছিল টাইপরাইটারের ছন্দময় টিকটক শব্দ। কিন্তু আধুনিকতার ছোঁয়ায় আর কম্পিউটারের সহজলভ্যতায় সেই টাইপ মেশিনগুলো আজ কেবলই স্মৃতি। কর্মহীন করে তুলেছে একসময়ের অপরিহার্য এই পেশাজীবীদের, যাদের ভবিষ্যৎ এখন অনিশ্চিত। অনেকটা অসহায় হয়ে অলস সময় পার করছেন বরিশাল আদালত চত্বরের টাইপরাইটাররা। আমি এই পেশায় মনে করেন দীর্ঘ 25 থেকে 30 বছর ছিলাম, আছি। তো দীর্ঘদিন এই কাজ করছি কিনা, কাজ করতে করতে এখন মনে করেন এই কাজের এই মান বা এই কাজ নাই বলতেই ওই কদাচি দিয়ে একটা কাজ আছে মাঝে মধ্যে, কাজটা দিয়ে সেই কাজ করি। আগে তো মনে করেন এই কাজের মাধ্যমে সংসার দিয়ে একটু মোটামুটি চলতে ভালো, আর ছেলেমেয়ের মধ্যে সেরকম উপার্জন কোনো নাই। আমি নিজে মনে করেন এখন এই পাই এই মনে কায়িক অর্থাৎ মোটামুটি জীবনযাপন করি আর কি। বরিশালকে জেলা ঘোষণার পর থেকে গড়ে উঠেছে বিভিন্ন সরকারি কার্যালয়। আদালত চত্বর ও জেলা প্রশাসকের কার্যালয়ের পাশে একটি মেশিন এবং টেবিল নিয়ে বসে থাকতেন টাইপরাইটাররা। এখন আর কেউ টাইপ করে না, সবাই কম্পিউটারের উপর নির্ভরশীল। আমি যখন প্রথম আসছি তখন টাইপ চলতো, মোটামুটি ভালোই চলতো। তখন কম্পিউটার কেল নতুন বের হয়েছে, তো টাইপের আস্তে আস্তে চাহিদা কমে যাওয়ায় কম্পিউটারের প্রতি মানুষ নির্ভরশীল হয়েছে। কারণ স্পষ্ট লেখা, টাইপের লেখা একটু ছোট ছোট। মানে দেশের কম্পিউটারে এখন ডিজিটাল হওয়ার কারণে অনেক কিছু ফাইল মেমোরি সেভ করা থেকে সংক্ষেপে অনেক কিছু কাজ করা যায়। আর টাইপ করলে তো দেখা যায় অনেক সময় লাগে করতে, হ্যাঁ। আর এখন নালিশি এবং অন্যান্য কাজগুলো যে করি অনেক শর্টকাটে করতে পারি আমরা। টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু। মার্কিন যুক্তরাষ্ট্রের বাসিন্দা ক্রিস্টোফার সোলস নামে একজন যন্ত্র প্রকৌশলী 1866 খ্রিস্টাব্দে প্রথম এই টাইপরাইটার নির্মাণ করেন এবং এটির উন্নয়নে নিয়মিত গবেষণা করে পরবর্তীতে তা বাজারজাত করেন। বাংলাদেশ সহ অন্যান্য দেশে সোলস অ্যান্ড গ্লিডেন্স ব্র্যান্ডের প্রথম টাইপরাইটার বাজারজাত করা হয় 1874 সালে। পরবর্তীতে বাংলাদেশ সহ সারা বিশ্বের বিভিন্ন অফিস আদালতে বাণিজ্যিক পর্যায়ে জায়গা দখল করে নেয় টাইপ মেশিন। যারা পূর্বে হ্যান্ডরাইটার টাইপিস্ট ছিলেন তারা বর্তমানে এখন অনেকটাই কর্মহীন অবস্থায় আছেন। বর্তমানে কম্পিউটারের ইলেকট্রিক টাইপ প্রচলন হওয়ায় তাদের ব্যাপকভাবে বেকার হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। তারা যেন তাদের কর্মসংস্থান করতে পারেন সেজন্য তাদেরকে প্রশিক্ষণ এবং আর্থিকভাবে সহযোগিতা করা একান্ত প্রয়োজন। অফিস আদালতে সেই টাইপ মেশিনের জায়গা দখল করেছে কম্পিউটার, তাই বেকার সময় পার করছেন টাইপরাইটাররা। তবে টাইপরাইটারদের জন্য প্রশিক্ষণের পরামর্শ দিলেন সচেতন মহল। এই টাইপরাইটারের বিলুপ্তির পিছনে কারণ হচ্ছে আধুনিকতা। তারপরে কম্পিউটারের যে টাইপিং সিস্টেম আসছে, কম্পিউটার কিবোর্ড এর সাথে, সেটিও এখন বিলুপ্তির পথে। এখন মোবাইলে টাইপ হচ্ছে বিভিন্ন জায়গায়, সেই টাইপ এটি মূলত এই টাইপরাইটারের বিলুপ্তির পিছনে কারণ হচ্ছে আধুনিকতা। তো এই প্রজন্মে যারা বিলুপ্ত প্রায় যে প্রজন্ম, অর্থাৎ 2-1 ছাড়া এখন শহরে টাইপিস্ট নেই এবং তাও আদালত কেন্দ্রিক রয়ে গিয়েছে। এই জন্য এই টাইপিস্টের পুনর্বাসনের জন্য আমাদের চিন্তা করা প্রয়োজন রয়েছে। তো সেদিক থেকে আমাদের মনে হচ্ছে যে নতুন যে প্রজন্ম আসতেছে, এই নতুন প্রজন্মের সাথে জ্ঞান বিজ্ঞানের সাথে খাপ খাইয়ে চলার জন্যে প্রয়োজন রয়েছে টাইপিস্টদের প্রশিক্ষণ দেওয়া, নতুন জ্ঞান বিজ্ঞানের সাথে তাদের খাপ খাওয়ানোর ব্যবস্থা করা। কালের বিবর্তনে টাইপরাইটারের সেই চিরচেনা টিকটক শব্দটি হারিয়ে গেলেও এর সাথে জড়িয়ে থাকা মানুষগুলোর জীবিকার প্রশ্নটি এখনও অমীমাংসিত। প্রযুক্তির এই জয়যাত্রায় তাদের পাশে দাঁড়ানো এবং নতুন পথে চলার দিশা দেখানোই এখন সময়ের দাবি। বরিশাল থেকে জিয়াউল করিমের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। একে আজাদ, কালের কণ্ঠ।